রকমারি পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের টপিক ভোকাবুলারি পার্ট 2। অর্থাৎ ভোকাবুলারি পার্ট 1-এ আমরা আলোচনা করেছি যে বিষয়গুলো, সেটা হচ্ছে এই বিষয়গুলো, ঠিক আছে। ডগস, বার্ক, এই জিনিসগুলো তোমরা অবশ্যই এর আগের ভিডিওতে তোমরা দেখে নেবে, সাউন্ডস অফ অ্যানিমালস বার্ডসের ভোকাবুলারি 1, ঠিক আছে। আজকে যেটা পার্ট 2 সেটা হচ্ছে এটা, ঠিক আছে। তো এই পার্ট 2 আমরা আলোচনা করব আজকে, সেটা হচ্ছে কি, দেখো, এটা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী বা নবম শ্রেণী বলতে সব ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ 1 থেকে বলতে পারো, প্রি প্রাইমারি শিশু শ্রেণী থেকে বলতে পারো। তো যাক, সময় নষ্ট করে না করে এগিয়ে চলি। স্প্যারো, স্প্যারো মানে চড়ুই পাখি। স্প্যারো চার্প, অনেকে চির্প বলে কিন্তু এটা চার্প হবে। তার চড়ুই পাখি কিচিরমিচির করে, চড়ুই পাখি কিচিরমিচির করে। মাংকিজ অর্থাৎ বানরেরা, চ্যাটার অর্থাৎ বানর বক বক করে, তার মানে চ্যাটার মানে বক বক করা। ফ্রগস, ফ্রগস মানে ব্যাং, মানে ব্যাঙেরা। ফ্রক মানে কুরুক কুরুক করে, ব্যাঙেরা কি করে? কুরুক কুরুক করে। তারপর হচ্ছে কক্স, কক্স মানে কি? মোরগ, মোরগেরা কুড়ো করে, তাহলে কক কুড়ো, অর্থাৎ মোরগ কা কা করে ডাকে। আউলস, আউলস মানে পেঁচা, আউলস হুট মানে পেঁচারা বা পেঁচা হুট হুট করে, ঠিক আছে। তারপর হচ্ছে কাউজ, কাউজ মানে গরু বা গরুরা। মু, মু, মু মানে হাম্বা হাম্বা করা, তার মানে গরু হাম্বা হাম্বা ডাকে। ডাক্স, ডাক্স, তাই তো, গরুরা হাম্বা হাম্বা করে ডাকে। এরপরে চলে এসো, গরুরা হাম্বা হাম্বা করে ডাকে। তারপরে চলে আসো কি, ডাক্স, হাঁস, অর্থাৎ হাঁসেরা কোয়াক কোয়াক করে, অর্থাৎ হাঁস প্যাক প্যাক করে, ঠিক আছে। লায়ন্স, লায়ন্স মানে সিংহরা, অর্থাৎ রোর, তাহলে সিংহরা গর্জন করে। টাইগার্স, বাঘ, অর্থাৎ বাঘেরা রোর বা গ্রোল করতে পারে, ঠিক আছে, অর্থাৎ বাঘেরা চাপা গর্জন করে, ঠিক আছে। প্যারটস, তোতা পাখি, তোতা পাখি টক কথা বলে, তাহলে তোতা পাখি কথা বলে। তাহলে টোটাল এই যে দেখতে পাচ্ছ, স্প্যারো, চার্প, মাংকিজ, চ্যাটার, ফ্রগস, ক্রোক, কক্স, ক্রো, আউলস, হুট এবং কাউজ, মু, এই 10টা আজকে ভোকাবুলারি, অর্থাৎ সাউন্ডস অফ অ্যানিমালস অর বার্ডস, ঠিক আছে। এর আগের ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নাও, কারণ এইগুলো অবশ্যই অবশ্যই 5 থেকে 9 পর্যন্ত পরীক্ষায় একটা না একটা আসবেই আসবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে, এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নাও, ঠিক আছে। এবং তোমরা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দেবে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে, আমি সমাধান করার চেষ্টা করব, ওকে।